সবচেয়ে ভয় করে যে প্রাণীটিকে, তার নাম নারী। সবচেয়ে অবিশ্বাস করে যে প্রাণীটিকে, তার নাম নারী। সবচেয়ে ঘৃণা করে যে প্রাণীটিকে, তার নাম নারী। সবচেয়ে ভালোবাসে যে প্রাণীটি, তার নাম নারী। পুরুষ যে প্রাণীটিকে চোখে চোখে রাখতে চায়, তার নাম নারী। পুরুষ যে প্রাণীটির জন্য সবচেয়ে বেশি চোখের জল ফেলে, তার নাম নারী। পুরুষ যে প্রাণীটির যাকে সবচেয়ে বেশি কামনা করে, তার নাম নারী। পুরুষ যে প্রাণীটির জন্য সবকিছু বিসর্জন করে দেয়, তার নাম নারী। রাত জেগে যে প্রাণীটির কবিতা লিখে, তার নাম নারী। সবচেয়ে সেরা গিফট কেনে একজন পুরুষ, যার জন্য সে কোনো এক নারী। পৃথিবী